আজকে আমরা জানবো বৃষ্টির পানির অজানা রহস্য, যা আপনি কখনোই কল্পনা করেননি। মাইক্রোস্কোপের দৃষ্টিতে এই জলরাশি বৈজ্ঞানিক রহস্য উদ্ঘাটনে চলুন একসঙ্গে যাই। জানেন কি, বৃষ্টির পানিতে প্রায়শই বায়ুমণ্ডলের ধূলিকণা আর জীবাণুর মিশ্রণ থাকে, যা এর গুণগত মান নির্ধারণ করে। বিশেষ করে বৃষ্টির প্রথম ফোঁটাগুলোতে এমন সব উপাদান পাওয়া যায় যা আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বৃষ্টি শুধু আমাদের পরিবেশের সতেজ করে না, বরং এটি আশ্চর্য বিজ্ঞানময় উপাদান। মাইক্রোস্কোপে দেখা যায় বৃষ্টির পানিতে রয়েছে অদৃশ্য জগৎ, ক্ষুদ্র জীবাণু, ধূলিকণা আর বিভিন্ন রাসায়নিক কণা, যা আমাদের চোখে ধরা পড়ে না। শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দেখা হবে অন্য ভিডিও।